সকালবেলা ফোন হয়েছি যে মোটর চলে না, এই মোটরটা মানে সাবমার্সিবল মোটর, এটাতে চালায়। তো দেখি লাইট আসছে, এই যে লাইট জ্বলতেছে, কিন্তু মোটর চলে কিনা দেখি। সুইচ দেওয়ার পরে এখনো সুইচ দেওয়া বন্ধ করে দিচ্ছি, কে লাগে চলে না এই জিনিসটা আগে দেখি। তো একটা চেয়ার আনো, আমি এটা খুলি, বাতি জ্বলে না, দেখি এটা খুললে কন্ট্রোল বক্সটা খুলে মনে হয় সুইচটা মনে হয় ডিস্টার্ব হইতে পারে। সুইচটা তো জঙ্কার পরে রোজগার হয়ে যাচ্ছে। সুইচটা তো সাইড বসে সুইচ এখনো দেওয়া। রানিং, এটা হচ্ছে কমনটা, কমনটা একবার কভার করা, একটাও তারও খোলা নাই, সবই কভারিং করা। আচ্ছা সাইডে দেখি বিসমিল্লাহ রাখতে সুস্থ চলতেছে। আউটপুটেও কারণ আছে, সুইচের ইনপুটের কারণ আছে, আউটপুটে আছে। নিউট্রালটা না চললে গরম হতো না। স্টার্টিং কয়েল, স্টার্টিং কয়েলটা খোলা লাগবে। স্টার্টিং কয়েলটা এইটা, এই অনটার হাও, এই যে স্টার্টিং কয়েল। কারেন্ট তো ঠিকই আছে। এখানে তো কোনো সমস্যাই নেই। মোটরের জয়েন্ট মনসিট আছে, দেখি এম্পিয়ার টানে নাকি। বারো টানতেছে, 11 টানতেছে, কারেন্টও তো টানতেছে। এই যে ঠিকই তো কারেন্ট টানতেছে, মোটরটা ঠিকই তো কারেন্ট টানতেছে। সেটা কি ফাইভটাই ছুটে গেল নাকি? তা ওই যে এটা ভিতরের পাইপ, মোটর কি ঘুরতেছে? হ্যাঁ ওই যে কারেন্ট তো 11 এম্পিয়ার কারেন্ট নেওয়ার দরকার নিচ্ছে। মোটর শব্দ ঘুরলে শব্দ হলো নইলে 20 এম্পিয়ার কারেন্টও ঘুরতেছে। কারেন্ট ঘুরতেছে, প্রবলেম দেখাচ্ছি না। মোটরটা কি ঘুরতেছে না? মোটর ঘুরে না, এটা কি এন্টিকার ইয়া করা যায় না? মানে এতে কি আছে, হে কারেন্ট নেই না না নেই এই জিনিসটা দেখা যায়। এখন এরপরে আরো কিছু দেখা যায় অনেক কিছুই দেখি। এরপরে আর একটু মোটরটা ডাইরেক্ট চালান যায় তো, ভোটটা ছাড়া ডাইরেক্ট চলে সমস্যা হচ্ছে না? তো চলেই ডাইরেক্ট, ডাইরেক্ট চলতেছে, ডাইরেক্টই চলে।
ডাইরেক্টই চলে, তবে এটার মধ্যে একটা কন্ট্রোল বক্স দেওয়া, ওই যে এটা যে ওভারলোড যদি হয় কোনো, এটা পড়ে যায় পোকা, বুঝছো? এই যে স্টার্টিং কমনটা কোনটা, এটা হচ্ছে কমন। जीरो रेजिस्टेंस 5 तो 12-13 है। रेजिस्टेंस तो देखे ना, कয়েল तो बेशी देखे ना वाला, এইখানে কোনো সমস্যা নাই, এইখানে সমস্যা নাই, মোটরও টানতেছে চলতেছে। এর সমস্যা থাকলে তো আপনার এই ভোল্টেজটা বেশি দেয় লইলে, এর তো কোনো প্রবলেমই দেয় না। আবার লাগাই, আল্লাহ ভরসা। এই যে খিস তো আমার আর ফরসেট হচ্ছে না, ডাইরেক্ট বন্ধ দেখাইছে, শর্ট দেখাইছে, কোনো কিছুই অসুবিধা দেখায় না। মোটর কি পজিশনে আছে? মোটরে তো এটা তুলা লাগবে, হয়তো ইয়া নাই আপনার, মোটরের সংযোগও ঠিক আছে, তে কি ফাঁকা টাকা ভাঙিয়ে সেঙে গেল গা, না পানি টানি নাই, সংযোগও ঠিক আছে, মোটরের এই কয়েলও ঠিক। মোটরটা তুলা লাগবো, রাসিল লেমান কই আছে চূড়ার করে চূড়া, এটা তো উঠা নামা করে, এইটাই তো হিয়াইছে আড্ডিরে, এই সুরের তো হিয়াইছে ব্যাক সুরের। আগে তো এই এলাকার মিস্তুরি আছে না 1 নম্বর, ওই আর একটা সাইড দে কাজ করার কথা ছিল, হের আর আমার আইয়ে তো আছে মাওনা গেছে গা। হ্যাঁ কালকে আইছি না, আমার ফোন দিছি। আজকে তো বাইরে কি দূরে না, না রাইতাছে এখানে বাইপাস সব কিছু ঠিক আছে। জ্বলছে, হ্যাঁ এই যে 11 এম্পিয়ার কারেন্ট নিতেছে, সুইচটা আমি দেখাচ্ছি সুইচ বোর্ড ধরছি, এই যে নাই, দেখছুন সুইচ বোর্ড ধরছি, এই যে নাই, সুইচের সমস্যা না সুইচে কাম করতেছে, এই যে নাই, বিদ্যুৎ নাই, সুইচটা দেই, এই যে বিদ্যুৎ আইতেছে, এই যে এম্পিয়ার নিতেছে 9-8, সব কিছু তো ঠিক আছে। এত কম এম্পিয়ার নিত না তো, আমাদের আরো কম নিতেছে। এটা কি ফিরি টিরি ঘুরতেছে এটার ভিতরে, এটা মনে হয় ফিরি ঘুরতেছে, ফ্রি করতেছে, তাই আনালে এত কম এম্পিয়ার নিত না তো। তাহলে কি পাঙ্খা ভাঙিয়েছে? এই যে সুইচে মুটে গেছে কেমন, হ্যাঁ ঘুরতেছে তো কাম। কালকে হয়েছে কি জাফর ভাই, কি হয়েছে মোটরের? দুই চাবি বন্ধ করে পরে ছাড়ছে, বন্ধ ছাড়ছে, ঘুরা ছুটে গেছে গা। আমরা মোটরের সমস্যা পাইছি না, আমরা যে ভিডিওটা করছিলাম তখন এইটাই রুগটা হয়েছে, মোটর চলছে, আমরা এম্পিয়ার পাইছি ঠিক, এখন লাস্টে যে মোটর তোলার কারণে ঘুরা ছুটে গেছে গা। তো বিষয়টা হচ্ছে কি জাফর ভাই, আমি যখন মিটার দিয়ে মাপি, মোটরের শর্ট সার্কিট নাই, এম্পিয়ার নিতেছে, সবকিছু চলতেছে, কিন্তু পানি উঠে না। তো পানি উঠে বাইসাপ করতেছে এটার এই জুমজুমও করে না, তো এই মোটর সুইচটা থাকলে জুমজুম করবো কিভাবে?
তো এই হলো হিসাবে। তো যাই হোক, এইভাবে দেখলাম, দেখার পরে ভিডিওটা হয়তো আপনারা দেখছেন, তো রাখলাম, এটা খালি লাগাই দেওয়ান লাগবো। আবার ভ্রাম্যমান জয়েন দিছি, এই ভ্রাম্যমান জয়েনটা আপনাদেরকে দেখাবো। তো এই যে এখানে জিরো মোটরটা লাগাইতেছে, দেখেন মোটরটা এখন চেক করতেছি, এখানে পানি আইনা এই যে মোটর তুলছি, দেখি একটা ড্রাম হইলেই পরে স্টার্ট দেওয়া যাবে। তো এটা 5 ছুটে গেছিল, যেটা ভাবছিলাম এইটাই, কারণ বিষয়টা হচ্ছে কি মিটার কখনো মিস হতা হয় না। বালতি ধরে লইছেন এই এটা এরকম হইলে সেট করে উঠলে রে। হ্যাঁ আরেকটু দিব, আরেকটু দিতে করেন, একটু চেক করে লই আরেকটু। ভাই সমস্যা যে একবার হইছিল না, এইটা কইতাতের নাম ইয়া, এই যে পাম্প সাইডটা দেখছিলেন? হ্যাঁ, এই ধরনের সমস্যায় আমি আর আগে পড়ি নেই। মানে এখন মোটরটা সারা হচ্ছে, পানি উঠতেছে, মানে এম্পিয়ার মিটার দেখাচ্ছে, কয়েলও দেখাচ্ছে, একটু রেজিস্ট্যান্স কম দেখাচ্ছে, এতটুকুই, কিন্তু পানি উঠতেছে না। তাতে সংশয় ছিলাম, তো মোটরটা তোলার পরে দেখলাম যে মুখ থেকে পাইপটা ছুটে গেছে। তো এখনও আপনারা দেখেন যে এই যে 11.53 11 এম্পিয়ার 53 কারেন্ট ফুটতেছে আর কি। তো এটা একটা একটু আপনাদেরকে দেখাই, যেহেতু এই মোটরের আপনার কন্ট্যাক্ট যে কানেকশন কন্ট্যাক্টগুলো ফুরে গেছে, তো ডাইরেক্ট দেওয়া হয়েছে। এটা হচ্ছে কমন তার, এখানে 3টা তারই হচ্ছে মোটরের। আমরা আরও একটু যদি দেখাই, এই তারটা হচ্ছে কমন, ঠিক আছে। এটা মেইন ডাইরেক্ট লাইন আর কি, মানে নিউট্রালটাই সরাসরি কমন হয়ে গেছে, সুইচ হয়ে ওভারলোড হয়ে গেছে গা। আর যেটা রানিং কয়েল, যেমন রানিং তারটা হচ্ছে আপনার ব্রাউন কালার তারটা বা লাল কালার তারটা, এই নীল কালার তারটা হচ্ছে রানিং। তে নীল কালার তারটা রানিং, আর রানিং তারটা লাগছে রানিং কয়েলও, সেই সাথে লাগছে ক্যাপাসিটার একটা আরেকটা মাথায় স্টার্টিংয়ে গেছে। তো এই হচ্ছে হিসাবটা আর কি। তো বিষয়টা হচ্ছে কি, আমি আর একটু দেখাই, মানে নিউট্রালটা সরাসরি আইসা সুইচের নিচে লাগছে, নিচে লাগিয়া সুইচ হইয়া আপনার গেছে ওভারলোড হইয়া ডাইরেক্ট মোটরের যে কমন তার আছে, কমনে গেছে। রানিং তারটা যেটা রানিংটা আপনার নীলটা হচ্ছে রানিং তার, রানিং তারটা প্রথমে আইসা সুইচে লাগছে, সুইচের থেকে হইয়া এরপরে গেছে ক্যাপাসিটারে এক মাথা গেছে, আরেকটা একই মাথা মধ্যে লাগছে আপনার রানিং তারের কয়েল। পরে ক্যাপাসিটারের যে 2 মাথা আছে, ক্যাপাসিটারের একটা মাথা আয়া স্টার্টিং কয়েলে লাগছে। এই হয়েছে 3টা কানেকশন। তো আমরা অবশ্যই এই মোটরের যে এই কয়েলের ডায়াগ্রামটা যদি আরেকটু দেখাই, তাহলে হয়তো আপনারা একটু ভালোভাবে বুঝতে পারবেন, যেহেতু এখানে হিবিজিবি হয়েছে। তো এটার যদি একটা ডায়াগ্রাম একে আপনাদেরকে দেখানো যায়, তাহলে আপনারা ভালোভাবে দেখতে পারবেন। আর আসলে এই ধরনের প্রবলেম সকালবেলায় পড়ে গেছি, তো সকালবেলা পড়ে যাওয়ার কারণে এই প্রবলেম সচরাচর পড়ি না। হয়তো আপনার সুইচ পুড়ে যায়, ওভারলোড উঠে যায়, বা টার্মিনালগুলো পুড়ে যায়, বা যে কোনো কয়েল শর্ট হয়। তো এখানে কোনো কিছু শর্ট হয় না, তখন ভাবছিলাম যে মোটরটা ছুটে গেছে। তো এখন দেখবেন আপনারা একটি ডায়াগ্রাম। প্রথমে সার্কিট ব্রেকারতে একটি নিউট্রাল একটি ফেজ নেওয়া হয়ে একটি সুইচে লাগছে, সুইচের ইনপুট থেকে আউটপুটে গেছে, আউটপুটের নিউট্রালটা সরাসরি ওভারলোড প্রোডাক্টর হয়ে মোটরের যে 3টা তার আছে আপনারা দেখতে পাচ্ছেন, যে মোটরের 3টা তারের মধ্যে যে কালো তার কমনটার মধ্যে চলে গেছে, আরেকটি তার সুইচ হয়ে আউট হয়ে উপর দিয়ে গিয়ে আপনারা দেখতে পাচ্ছেন ক্যাপাসিটারে লাগছে। ক্যাপাসিটার থেকে একটি তার এসে
আপনি স্টার্টিংয়ে লাগছে, আর যে তারটি আবার ক্যাপাসিটারে গেছে সেইটি কমন হয়ে চলে আসছে আপনার রানিং তারে। এই আর্থিং তো আর্থিংই, এই হচ্ছে আপনার ডায়াগ্রাম, যেটা ডায়াগ্রামে এঁকে দেখানোর কারণটা হচ্ছে যাতে আপনারা এই বিষয়টা আরও একটু ভালোভাবে বুঝতে পারেন। তো অবশ্যই ইচ্ছা করলে আপনারা এটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। তাছাড়া আপনারা ভিডিওটাও আপনাদের প্রোফাইলে শেয়ার করতে পারেন। তো এইখানে এইরকম জিনিসটাই এই বক্সের ভিতরে দিছি। আপনি দেখেন ক্যাপাসিটারের এখানে মেইন লাইন লালটা আসছে, আসার পরে দুই জায়গায় গেছে। এই জিনিসটি লক্ষ্য করে কাজ করবেন। ধন্যবাদ।